চল আসছি। জয় বলনাথ। এখান থেকে দেখাচ্ছে 64 কিলোমিটার, আর বাইরে মারাত্মক কুয়াশা রয়েছে। বেশ ভালো লাগছে। এখান থেকে টাইম দেখাচ্ছে 1 hour 54 minutes। তো এখন বাজে 6টা 24। তো ব্যাপারটা হচ্ছে ভাইজার বন্ধ করলে আমি কিছু দেখতে পাবো না। পুরো ভাইজারটা সাদা হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না, একদম নাথিং। তো ভাইজার খুলে চালাতে হবে, গাড়ির স্পিড একটু অন্যরকম রাখতে হবে। ভালো ঠান্ডাও রয়েছে, বেশ ভালো। আসলে ভাবতে পারিনি এতটাও ঠান্ডা থাকবে। আরও সকালে আমাদের বেরোনোর কথা ছিল, তো দেরি হয়ে গেল। তার প্রধান কারণ হচ্ছে কালকে খুবই টায়ার্ড ছিলাম, রাত্রে খেতে একটু লেট হয়ে গেছিলো, তো সেই কারণে ঘুমিয়েওছি একটু লেটে। তারপরে তো আজকে সকালে এতটাই ঠান্ডা ছিল যে উঠে ফ্রেশ হয়ে যে বেরোবো সেটাও মানে ঠিক ইয়ে করতে পারিনি। তাও চেষ্টা করেছি অনেকটা তাড়াতাড়ি বেরোনোর, তো সেরকম মতো বেরিয়েওছি। দেখা যাক কত তাড়াতাড়ি ওখানে পৌঁছতে পারি, কারণ যত তাড়াতাড়ি পৌঁছতে পারবো তত আমাদের ভালো। সকাল সকাল তাহলে ঘুরে আবার বিকেলে বেলায় আবার ব্যাক করতে পারবো। রাস্তা মোটামুটি খুবই ভালো, মানে ঠিকঠাক চালিয়ে যাওয়ার মতো। আমি আমার ফগ লাইটটাও চেলে রেখেছি। মারাত্মক কুয়াশা, মারাত্মক। আর আমার দুটো ইন্ডিকেটারও জ্বালা রয়েছে। ফগ লাইটটা অনেকটাই কাজে দেয় সাদা লাইটের থেকে। রাস্তা দেখাই যাচ্ছে না, বেশ মজা লাগছে। ফার্স্ট টাইম এইরকমভাবেও এই এত ভোরে এইরকম কুয়াশার মধ্যে দিয়েও গাড়ি চালাচ্ছি। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। হিন্দিতে একটা কথা আছে না, কোরাই কোরা কোরাই কোরা, ওই রকম লাগছে। কাঁচ খুলে চালালে একটা জিনিস কি একটু পরিষ্কার দেখতে পাচ্ছি। ওহ, সত্যি বাড়ি থেকে না বেরোলে এই সকল এক্সপিরিয়েন্স করা সম্ভব না। এর জন্য তোমাকে বাড়ি থেকে বেরোতেই হবে। আমাকে বারবার ভাইজার খুলে আঙুল দিয়ে ভাইজার পরিষ্কার করতে হচ্ছে, কারণ এটা অ্যান্টি ফগ গ্লাস নয়। আমি খুঁজেছিলাম আমার হেলমেটের জন্য অ্যান্টি ফগ গ্লাসের যদি কোনো গ্লাস থাকে, ভাইজার থাকে, তাহলে সেটা আমি নিয়ে নেবো, কিন্তু এই হেলমেটে অ্যান্টি ফগ গ্লাস নাকি আসে না। সামনে কিছুই দেখা যাচ্ছে না, অন্তত 10 ফুট এলে তখন দেখা যাচ্ছে। 10 ফুট আগে কি রয়েছে সেটা দেখা যাচ্ছে না। ও
হাতে আমি এই যে রাইডারের গ্লাভসটা পরে রয়েছি, এটাতে মোটামুটি হাওয়া আটকায়, কিন্তু এই ঠান্ডাটা হালকা অনুভব হচ্ছে। দাদা খেজুর রস পাওয়া যাবে এখানে? হ্যাঁ, গুড় শুরু হয়ে গেছে নাকি? ও সন্ধ্যাবেলা যদি আসি। হ্যাঁ এত বেলা, হ্যাঁ এখন কটা বাজে? 7:28। এইটা একটা ছোট্ট একটা নদীর মতো, ওই আর কি খাল, বেশ ভালো। এখানে একটা মন্দির রয়েছে, খালের পাশেই একটা মন্দির। হ্যাঁ তো চা তো বলছি, চা আছে, ওই তো চা হচ্ছে না, এই তো এখানেও চা হচ্ছে। সকালবেলায় চপ না। তো এসে গেছি এই জায়গাটার নাম কি? বাঁকুড়া, বিক্রমপুর। জায়গাটা হচ্ছে বিক্রমপুর। এখানে দাদা একটু চা খাবে, চা খাও। তো এখান থেকে একটু এগিয়ে ডান দিক দিয়ে যেতে হবে, যেরকম তোমার ম্যাপে যেরকম দেখাচ্ছে, একটু এগিয়ে ডান দিকে আবার একটা রাস্তা। এই রাস্তাটা ধরে যদি যাই, একটা রাস্তা আছে তোমার রায়পুর হয়ে ঢোকা যায়, আর একটা রাস্তা আছে খাতড়া হয়ে ঢোকা যায়। আমরা খাতড়া হয়েই যাব। এইখানের বিশেষত জিনিস দেখো, চায়ের সাথে চপ ভাজা হচ্ছে, চপের সাথে চা। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে ঝাড়গ্রাম, আর এইদিকে কোথায় যাচ্ছে? এটা বাঁকুড়া। ডান দিকে চলে যাচ্ছে বাঁকুড়া টাউন, আর সোজা চলে যাচ্ছে ঝাড়গ্রাম। আমরা যাব ডান দিকে, রাস্তা ক্রস করে ডান দিকে যাব। এটা হচ্ছে খাতড়ার রাস্তা। আমরা খাতড়ার রাস্তায় ঢুকে পড়েছি। এটা হচ্ছে মাছ ধরার একটা দিক। এখানে মাছ চাষ করা হয় এবং এখানে ছিপ দিয়ে মাছ ধরা হয়। যে চাষ করেছে পুকুরটা, সে যারা ছিপ নিয়ে বসে তাদের কাছ থেকে কিছু একটা অ্যামাউন্ট নেয়, দিয়ে তাদেরকে একটা টাইম থাকে, সেই টাইমের মধ্যে তাদেরকে মাছ ধরতে হয়। ছোট্ট রকমের একটা পাহাড়। এখান থেকে বাঁ দিকে, আচ্ছা এটা হচ্ছে খাতড়া পাম্প মোড়। মুকুটমণিপুর এখান থেকে 7 কিলোমিটার। এখন একটুখানি খেয়ে নেব। এখানে আছে লুচি, একটা চপ,
ডিম টোস্ট পেয়ে যাবে মুড়ি। চলাই। ওহ, কোথা দিয়ে যাচ্ছি? কেউ আসেনি এই রাস্তাতে, ফার্স্ট টাইম আমরাই এটা এক্সপ্লোর করছি। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়ে কখনোই কেউ আসেনি। এই রাস্তা নতুন এক রাস্তা। তোমরা যদি মুকুটমণিপুর আসো অবশ্যই এই রাস্তাটা দিয়ে এসো। হয়তো ড্যাম দেখতে পাবে না, কিন্তু এই যে রাস্তা দেখতে পাচ্ছ এটা আলাদা রকমের। ফার্স্ট টাইম এক্সপ্লোর। ড্যাম রয়েছে ডান দিকে, আমরা রয়েছি ড্যাম্পের পাশে। আমি 100% শিওর, একদম 200% শিওর যে এই রাস্তাটা কেউ এক্সপ্লোর করেনি আমরা ছাড়া। তো তোমরা আসতে পারো, এই রাস্তাটা দিয়ে খুব মজা পাবে।
পরেশনাথ মন্দিরে চলে এসেছি। এটা হচ্ছে পরেশনাথ মন্দির। আর এই পাশে এই যে সিঁড়িটা দেখছি, এই সিঁড়িটা দিয়ে উঠে আসতে হয়। এই সাইডে পরেশনাথ মন্দির। এখানে আমরা পুজোও দিতে পারো। পুজোর সামগ্রী যদি তোমরা কিছু কিনতে চাও এখান থেকে কিনতে পারো। এখানে পুজোর সামগ্রী পাওয়া যায়। আমাদের বাড়ির জন্য নিচ্ছি, মানে ওদের আমাদের ঠিক মন্দির থেকে নেমে এসে এইখানে একটা মন্দির দেখতে পাবো। মন্দির এখান থেকে নেমে এসেই একটি দোকান, দোকানে অনেক কিছু পাওয়া যায়। তোমরা এসে এখান থেকে খেতে পারো। মুড়ি পাওয়া যায়, জল, লস্যি, ফুটি, মাজা খাবি কেক। না, কি খাবি? জল নিয়ে নিবি। জল জল নিয়ে নিবি, জল নেই। ডিম টোস্ট, পেয়ারা খাই, পেয়ারা। রাখো। পেয়ারা দাও তো। এই হচ্ছে রাস্তায় ওপর থেকে আসতে হয়। সেইখান থেকে গাড়ি তুলেছি নৌকোতে। এই যে সেকেন্ডে দাঁড়িয়ে রয়েছে, তো যাবো হচ্ছে ওই পারে।
এখানে মেলায় কিছু জিনিসপত্র কিনলাম, কিনে এখন বেরোচ্ছি।